মোতাসিম, বন্যা পরবর্তী পুনর্বাসন ও ত্রাণ সম্পর্কে আপনার কাছে কি তথ্য আছে জানাবেন। সোয়ার, আমি এখন আছি নোয়াখালীর বেগমগঞ্জ এলাকায় এবং এটি নোয়াখালীর যে উপজেলাগুলোতে যে জায়গা সবচেয়ে বেশি বন্যা কবলিত বা জলাবদ্ধ এলাকা তার মধ্যে একটি, এবং আমার পিছনে যে খালটি আপনি দেখতে পাচ্ছেন আসলে নোয়াখালীর বন্যার পানি নেমে যাওয়ার এটি একটি প্রধান খাল। একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রেসারের 10 বছরের গ্যারান্টি। তো আসলে এই খালটা আসলে ময়লার স্তূপ জমে আছে। এখন আসলে প্রশাসন বন্যা দুর্গতদের সহায়তা করা বা পুনর্বাসন করাচ্ছে, তারা এই খালগুলো পরিষ্কার বা যে খালের উপর বাঁধ রয়েছে যা ময়লার স্তূপ জমে আছে এগুলো পরিষ্কারের প্রতি আসলে তারা বেশি নজর দিচ্ছেন। কেননা আসলে এই খালগুলো যদি পরিষ্কার করা না হয় বা যে বাঁধগুলো রয়েছে সেগুলো পরিষ্কার, আসলে এখানকার যে জলাবদ্ধ বা ধীরে ধীরে পানি কমছে সেটি আসলে মানুষকে উদ্ধার করা সম্ভব না। আমি নিশ্চয়ই আপনাকে ক্যামেরা দেখাতে পারছি যে খালের উপর কি পরিমাণ ময়লা বা ময়লার ভাগাড় তৈরি হয়েছে। আসলে একেবারে খাল পুরো ভরাট হয়ে আছে বলা চলে। এবং এই প্রশাসন যেটি বলছে যে তাদের এখন প্রথম দিকে কাজ ছিল যে বন্যার্ত মানুষকে উদ্ধার করা, তাদেরকে খাবার পৌঁছিয়ে দেওয়া, এখন হচ্ছে যে তাদের খালগুলো পরিষ্কার করে পানি নামার ব্যবস্থা করা। এবং এখানকার মানুষ আসলে স্বস্তির নিঃশ্বাস ফেলতে শুরু করেছেন, কেননা খাল পরিষ্কার যে কাজটি সেটি আসলে ঠিক সরকারিভাবে বা প্রশাসনিকভাবে যে শুরু হয়েছে তা না, ব্যক্তি উদ্যোগে আসলে খালগুলো পরিষ্কার করার কাজ শুরু হয়েছে। এবং এখানকার মানুষ যেটি বলছে যদি দ্রুত এই খালগুলোর যে পানি নামার জায়গাগুলো পরিষ্কার করে দেওয়া না হয় তাহলে তাদের যে জলাবদ্ধতা এবং তাদের যে দুর্ভোগ সেটি আসলে আরও দীর্ঘায়িত হবে। এখন আসলে তারা মূলত এখানকার যে বন্যার্ত মানুষ বা জলাবদ্ধ মানুষ তারা আসলে এই জলাবদ্ধতা থেকে তারা মুক্তি চাচ্ছেন। সোহার, সবুজ, আপনাকে ধন্যবাদ।